পানির নিচে তলিয়ে গেছে লোকালয়, বসতভিটা, সড়ক, শিক্ষাঙ্গন, ফসলের মাঠ। সপ্তাহ ধরে বন্যায় সিলেট, সুনামগঞ্জ সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলার মানুষ পানিতে ভাসছেন। ফসল তো যার তলাইছে হয়তো নিতে পারেনি বাড়িতে, 4-5 পাখি, কারো 10 পাখি এরকম ভাবে তলাই গেছে। চৌকিদারি ট্যাক্স আইবো, ওই খাজ নাইবো, আমার কাছে টাকা নিয়ে তারা বুঝবো। ঘর ডুবে আমরা গরু বাছুর নিয়ে খুব অসুবিধা ভোগ করতেছি। নদী মানে ভাষায় নিতে আছে, বাটায় কাটে, আবার জোয়ারের ধান তোলা জায়গা, আমরা কি করব? কুশিয়ারা বিপদসীমার 175 ও সুরমা নদী 115 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে দুঃসংবাদ দিল বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জানালো গত 24 ঘন্টায় যমুনা নদীতে 139 সেন্টিমিটার, ব্রহ্মপুত্রে 106, তিস্তায় 50 সেন্টিমিটার, ধলেশ্বরীতে 81 সেন্টিমিটার সহ নতুন করে 81টি নদীতে পানি বেড়েছে উদ্বেগজনকভাবে। আর এতে উত্তরের জেলাগুলোতে আগামী 2-3 দিনের মধ্যে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। পর্যবেক্ষণকৃত আমাদের 109টি পানি সমতল স্টেশনের মধ্যে 81টি স্টেশনে গত 24 ঘন্টায় পানি বৃদ্ধি পেয়েছে। উত্তরাঞ্চলের যে নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, এই জেলাগুলো আছে, এই জেলাগুলো খুব স্বল্প মেয়াদে বন্যার কবলে পড়ার একটা সম্ভাবনা আছে আগামী 2 দিনের মধ্যে। পানি উন্নয়ন বোর্ড বলছে, একদিকে ড্রেজিং এর অভাবে নদীগুলো পলিতে ভরে গেছে, অন্যদিকে দখলদারদের দৌরাত্মে ভরাট। উজান থেকে আসলে যে পানিটা এখন আসছে, অতীতের তুলনায় এখন নদীগুলো অর্ধেক পরিমাণ পানি ধারণ ক্ষমতার মধ্যে আসলেই সেটা দুকুল উপচে অতিক্রম করে বন্যার তৈরি করছে। কাজেই ড্রেজিং অবশ্যই আমাদের নদ নদীর ক্যাপাসিটি বা ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই দরকার। গত 24 ঘন্টায় সিলেট বিভাগের 9টি পয়েন্টে মোট 694 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।